नमस्कार, आप देख रहे हैं राष्ट्रभाषा समाचार बराक वार्ता। मैं हूं संजीव सिंह। नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। कटिहार जिले के दूधपाती इलाके में जिला प्रशासन के उद्योग से मतदाताओं को जागरूक किए जाने के उद्देश्य को सामने रख आयोजित हुआ रेत पर कलाकृति बनाने का कार्यक्रम। जिला प्रशासन के सहयोग से कलाकारों में देखी गई उत्साह के माहौल। सिलचर विधानसभा आसन में कांग्रेस के 19 बार तमालकांति वणिक ने भव्य शोभा यात्रा के जरिए किया सिलचर शहर के प्रमुख राजमार्गों का दौरा। मतदान में भारी पड़ सकते हैं कांग्रेस के उम्मीदवार। गया जिले के पतारकंडी क्षेत्र में कांग्रेस व भाजपा समर्थकों के बीच हुई झड़प की वारदात। तोड़फोड़ किया गया कांग्रेस कार्यालय में। थाने में दर्ज किया गया द्विपाक्षिक तोड़ पे एफआईआर। कटिहार जिले के धोलाई विधानसभा केंद्र में मंत्री परिमल शुक्लबैद्य को जिताने की उम्मीद पर मनोज तिवारी ने आम जनता को किया संबोधित। चुनावी सभा में कई पहलुओं पर किया गया लोकपाल। असम राज्य में पहली बार सिलचर जिला क्रीड़ा संस्थान के उद्योग से बराक उपत्यका क्रीड़ा संघवादी संस्था को प्रदान किया गया अस्थायी कार्यालय। अनुष्ठानिक तौर पर फीता काट कर किया गया उद्घाटन। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। कटिहार जिले के छोटा दूधपातिल व दूधपातिल आदि इलाकों में मतदाताओं को आकर्षण किए जाने के साथ साथ उत्साह प्रदान किए जाने के उद्देश्य को सामने रख कटिहार जिला प्रशासन के उद्योग से रेत में कलाकृति बनाने का कार्यक्रम आयोजित किया गया। अपने कला भास्कर जी की जोहर दिखाते हुए विभिन्न क्षेत्र के कलाकारों ने उत्साह के साथ कार्यक्रम में भाग लिया। कार्यक्रम में कटिहार के जिला उपायुक्त कीर्ति जोली पहुंचकर कार्यक्रम को चार चांद लगाए और कलाकारों को प्रोत्साहन भी प्रदान किया। गौरतलब है कि चुनावी प्रचार प्रसार तथा मतदान के लिए लोगों को जागरूक किए जाने के उद्देश्य को सामने रख कटिहार जिला प्रशासन के उद्योग से आयोजित इस कार्यक्रम को लेकर कलाकारों में जहां खुशी की माहौल है तो वहीं दूसरी ओर नदी तटवर्ती क्षेत्र में भव्य कलाकृति को देखकर लोगों में काफी उत्साह का माहौल बनते देखा गया। हमारा इलेक्शन कैंपेन है, हम बेसिकली कटिहार में हर चीज को सेलिब्रेट कर रहे हैं, उसकी प्रथा, उसकी कल्चर, उसकी लैंग्वेज, उसकी एक संस्कृति जो बोलते हैं उसमें। हमने लास्ट टाइम जो रोड पे रंगोली हमने मनाया था वो धरती को सेलिब्रेट कर रहे थे, आज हम एनवायरनमेंट को सेलिब्रेट कर रहे हैं, आगे हम हवा और पानी में भी सेलिब्रेशन प्लान कर चुके हैं। तो बेसिकली वी आर ट्राइंग टू जनरेट अवेयरनेस थ्रू आर्ट एंड आर्ट कैप्चर्स द आई। अभी वोट आया है, इलेक्शन आया है, उनके लिए अवेयरनेस किया है तो
आ रहे हैं 1 तारीख को, तो 1 तारीख को सभी जाके बूथ पे इसी के बारे में हम लोग टीम हम लोग का ग्रेप कचार उसके ऊपर उसके ऊपर लेके और मिक्स किया है बेटी बचाओ बेटी बेटी पढ़ाओ को लेके वो जो मिस्टी है ना मिस्टी है, मिस्टी को लेके किया है। कितना टाइम लगा? सुबह 5 बजे से स्टार्ट हुआ अब जस्ट अभी गरम है वेरी वेरी ब्यूटीफुल ना गरम बहुत हमारा का हां इतना गरम है कि फटाफट बोल दे आप ठीक है सर मैं विधानसभा आसन में कांग्रेस महाजुट के उम्मीदवार तमाल कांति वनिक ने एक बर्नाट्य भव्य शोभा यात्रा निकाला। गाजे बाजे के साथ यह शोभा यात्रा सिलचर शहर के प्रमुख राजमार्गों का परिक्रमा किया। 1, 2, 3, 4 नंबर वार्ड के आम जनताओं के साथ साथ विभिन्न क्षेत्र के वार्ड कमिश्नर तथा कांग्रेस कार्यकर्ता इस महारैली में शामिल होकर तमाल कांति वनिक को विजय करवाने का लोगों से अपील भी किए। करीमगंज जिले के पतारकंडी विधानसभा केंद्र में कांग्रेस भाजपा कार्यकर्ताओं के बीच मारपीट की बात आसने की जानकारी मिली है। सूत्र के अनुसार कांग्रेस समर्थित क्षेत्र में भाजपा कार्यकर्ताओं द्वारा ऑफिस खोले जाने को लेकर 2 गुटों में तनाव का माहौल छाया। तत्पश्चात मारपीट का माहौल खड़ा हुआ। हाथापाई की वारदात के चलते भाजपा समर्थकों ने कांग्रेस कार्यालय में जमकर तोड़फोड़ किया। मुद्दे को लेकर 2 लोग घायल हुए हैं और इस क्षेत्र में थाने में एफआईआर दर्ज किया गया है। लोगों ने पथारखंडी थाने में मौजूद रहकर एक दूसरे के खिलाफ एफआईआर दर्ज किए। बहरहाल पुलिस मामले की छानबीन में जुटी हुई है और कड़ी सुरक्षा व्यवस्था क्षेत्र में तैनात कर दिया गया है। आवताई कावारीबन जिपीते हमार शक्ति केंद्र प्रमुख बहारुद्दीन भारतवर्षर संविधान मते प्रतिटी राजनैतिक दल इलेक्शन समय आमरा राजनैतिक भावे निर्वाचनी कार्यालय खोलार व्यवस्था आछे। ওই ব্যবস্থা অনুসারে আজকে আমার কাবাড়িবন জিপির শক্তিকেন্দ্র প্রমুখ তথা বরিষ্ঠ কর্মী বাহারুদ্দিন
से कबारी बन जिपीते थानार पासे निर्वाचनी कार्यालय खोलार जो गए तक कांग्रेसर कर्मी तो थाना कांग्रेसर कैक जन मानूष अपनारा निश्चय परिचित पाथारकान्दी व्यवसायी विशिष्ट एक जन कन्ट्रैक्टर बासिद्दा उनार छोटो भाई उन्नी तार दलेर कार्यकर्ता लगे नहीं पार्टी जे वरिष्ठ कार्यकर्ता बाहर बाहरेर ऊपर तारा हाथे की चल्लिस जन मानुष पंचाश जन बहुत हाजी मानुष তারা লাগেছে জিজ্ঞাসা করলো খবর পাইবা কংগ্রেস অফিস যেন হজ করি আইছে খুব কারি আমরা বাংছি আমরাও দুই ভাই আমার আপন ভাই তার হাতো ফ্ল্যাগ আমার হাতো ব্যানার আমরা এরকম দাঁড়িয়ে আছিলাম যে সময় আছে ঘরের মালিকের ঠেলা ধাক্কা করা আর আমরা নামাজি দাঁড়িয়ে গেছি কারণ ঘর মালিকের যদি পরে আমরা দাঁড়াইয়া আবার কই দে ভাই তোমার অফিসটা দিয়ে না তো আমরা মনে মনে অফিস দের না যখন আমরা ফ্ল্যাগ ব্যানার নিয়ে আমরা আবার মন্ডপে জমা দিলাম বা অন্য অন্য কোনো জায়গায় আমরা অফিস করবো এটা আমরা চিন্তাধারা নিয়ে আমরা দাঁড়াইয়া আছিলাম তখন আমার উপরে এই অ্যাটাকটা করছে গিয়া আর কিছুদিন আগে দিন তো বেজান ঘটনা হয়েছে খুঁজে লাভ নাই এখানে তো আর প্রকাশ দেখার কেন এটা যাক এটা অন্য জিনিস এটা অন্যটা যেটা ওর আমার দিকে লাভ নাই আমারটা আমি বিচার চাই নাইলে আমরা আবার আমার দলীয় কর্মকর্তা লাগে আমরা অনুশীলন করি দিল্লিকে সাংসদ তথা ভোজপুরি সমুদায়কে জানে মানে কলাকার মনোজ তিওয়ারি দোলাই বিধানসভা কেন্দ্র মে বিধায়ক পরিমল শুক্লবৈদ্যকে पक्ष से उन्हें विजयी करवाने के लिए चुनावी जनसभा को संबोधित किया। विकास और उन्नयन की धारा के कई मुद्दों को सामने रख उन्होंने अपना भाषण भी दिए और खासकर हिंदी भाषी समुदाय के लोगों को अपने भाषण के जरिए उन्होंने प्रलोभित भी किया। अपने भाषण में उन्होंने सभी स्तर के उन्नयनमूलक गतिविधियों भाजपा सरकार द्वारा किए जाने का दावा किया और आने वाले दिनों में राष्ट्रहित में सभी स्तर के लोगों को भाजपा के उम्मीदवारों को विजयी करवाने के लिए सभी स्तर के लोगों से अपील भी किए। খালি মাঠে বসে আছি যার জন্য কাজেই যারা এখানে রাস্তায় আছে বিনম্রতার সঙ্গে পুনঃ আমি বলছি হৃদয় থেকে বলছি আপনারা দয়া করে আসুন আপনারা এই চেয়ারে এসে বসে চেয়ার দখল করার পরে যখন চেয়ার আর বসার জায়গা থাকবে না তখন দাঁড়ান কোনো অসুবিধা হবে না আমি আপনাদের কাছে থাকবো আমি আপনাদের পাশে থাকবো এই অঙ্গীকার করছি। ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশের সাধারণ সম্পাদক তথা শিলচর লোকসভা असम राज्य में पहली बार सिलचर जिला क्रीड़ा संस्थान के कार्यकर्ताओं द्वारा बराक उपत्यका क्रीड़ा सांवादिक संस्थान को अस्थायी कार्यालय प्रदान किया गया है। हाल ही में जिला क्रीड़ा संस्थान की ओर से अस्थायी कार्यालय भवन का चाबी बक्स कार्यकर्ताओं को प्रदान किया गया था। 21 मार्च को अनुष्ठानिक रूप से कार्यालय का उद्घाटन भी किया गया। इस कार्यक्रम में बक्स के प्रमुख उपदेष्टा तैमूर राजा चौधरी निलय कांतिपाल डीएसए सभापति बाबू रोड संपादक विजेंद्र प्रसाद सिंह दिजेंद्र लाल दास तथा दूसरे कई वरिष्ठ हस्तीगण भी मौजूद थे। गौरतलब है कि क्रीड़ा पत्रकारों को अस्थायी कार्यालय मिल जाने पर सही तौर पे क्रीड़ा पत्रकार अपने कार्य को अंजाम दे पाएंगे। कार्यक्रम को लेकर लोगों में काफी उत्साह का माहौल था और इस कार्यक्रम के दौरान कई लोगों को संवर्धना प्रदान कर सम्मानित भी किया गया। अनुष्ठान सभापति महाशय एवं मंच उपविष्ट सम्मानित अतिथि बृंद एवं आज के अनुष्ठान उपस्थित सुधीर सज्जन मंडल आज के दिन की बाक्सर इतिहास স্মরণীয় দিন ঐতিহাসিক দিন আমরা পথ চলা শুরু করেছিলাম 1997 সালে আজ 24 বছরের মাথায় এসে আমরা একটা বসার জায়গা পেয়েছি এর চেয়ে আনন্দের দিন আনন্দের মুহূর্ত আমাদের কাছে আর কিছু হতে পারে না আমরা বরাবরই চেয়েছিলাম আমাদের মূল কাজটা হয় এই অ্যাসেম্বলি বোর্ড বিজেপি প্রসাদ সিং আমাকে বলছিলেন যে আমি চেষ্টা করব আমরা যখন কাজ টাজ হবে আমরা চেষ্টা করব আপনাদের একটা মূল যাওয়ার জন্য তখন বাক্সে গেলে একটা কথাই বলেছিলাম যে এখন সেপ্টেম্বর মাস
আসছে নভেম্বরে আমার কার্যকাল শেষ, এর আগে নভেম্বরে আমার বিজিএম, এরপরে হয়তো আমি নাও থাকতে পারি সচিব পদে। তা আমার একটা খুব স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল যে আমার একটা বাক্সে, আমার কার্যকালে আমি একটা বাক্সে অফিস ঘর আমি করবো এবং সংস্থাকে একটা অফিস ঘর দেব। তো তোমরা যদি একটু যদি পজিটিভলি দাও তাহলে আমার একটা ইচ্ছা পূরণ হয়। তখন বাচ্চা বলে আছে ঠিক আছে দিজেনদা হবে আমি চেষ্টা করছি। তারপরেই তৈরি ঘড়ি করে সব রকম ফর্মালিটিজ আমরাও দেখা করলাম, সব কিছুই হলো, আমরা কিভাবে নিতে চাই সে চিঠিও আমরা দিলাম, যে ইয়েটি পেশ করা হলো। আজ বরাকপুত্র কা বঙ্গ সাহিত্য, বরাকপুত্র কা ক্রীড়া সাংবাদিক সংস্থা যে কার্যালয়ে উদ্বোধন হতে যাচ্ছে সেই ঘটনায় জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা, আমি এক্ষেত্রে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মাননীয় বাবুল ভোর মহাশয়, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শ্রী বিজেন্দ্র প্রসাদ সিংহ সহ প্রত্যেকজন সদস্যকে, প্রত্যেকজন সদস্যকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই ব্যবস্থা করে নেওয়ার জন্য। এটা যে শুধু বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার সাফল্য আমি বলব না, শুধু যে অবশ্যই সাফল্য, এরা সঙ্গে সঙ্গে যে কথাটা আমি একটু আগে উল্লেখ করেছি যে বরাক উপত্যকা আসামের মধ্যে, আমি উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যে আছে কিনা আমার আমার জ্ঞান নেই, যারা সাংবাদিকরা রয়েছেন তারা বলতে পারবেন যে শুধু আসামের মধ্যে গৌহাটি ছাড়া এই শিলচরেই কিন্তু এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গভর্নিং বডির নির্দেশে এই কক্ষ আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমি জানি ব্যক্তিগতভাবে যে আমরা কেউ কিন্তু কোনো সংস্থায় পার্মানেন্ট নই, চেয়ারটা থেকে যায়। শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি, জেনারেল সেক্রেটারি বা যারা আমরা আছি, আমাদের চেয়ারটা থাকবে, মানুষ কিন্তু পাল্টাবে। তদ্রূপ আপনাদের বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার যে চেয়ারগুলো আছে সেই চেয়ারগুলো কিন্তু থাকবে, মানুষ পাল্টাতে থাকবে। তাই আপনাদের উত্তরসূরি বা যারা আগামী দিনে আপনারা আসবেন তাদের কিন্তু শিলচর জেলা ক্রীড়া সংস্থার যে নিয়ম নীতি মেনে আপনাদেরকে এই কক্ষ দিয়েছে সেই নিয়ম নীতিটা কিন্তু ওনাদেরকে বুঝাতে হবে, এবং তারা যাতে শিলচর জেলা ক্রীড়া সংস্থার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে যাতে আমরা আগামী দিনে কাজ করতে পারি সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এআইডিএফ সেন্ট্রাল কমিটিকে সম্পাদক মৌলানা এনামুল্লাহ নে ভাজপা সরকার পর কই আরোপ প্রত্যারোপ দাগতে হুয়ে আনে ওয়ালে বিধানসভা চুনাও মে এআইডিএফ তথা কংগ্রেস মিত্রজোট কে উম্মীদবারো কো বিজয়ী করবানে কা আপিল কিয়া হে। করাপশন সে জুড়ে কই মুদ্দে তথা সিন্ডিকেট রাজ কে কই পহলুও কে লেকর উন্হোনে পত্রকারো কে সমক্ষ আপনা নারাজগি জাহির কিয়া। বুঝছেন আজকে কংগ্রেসের প্রার্থীর জয় জয়কার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, বিষয়টা কি আর আপনারা তো স্থানীয় আপনারা বুঝতে পারবেন। দেখুন ব্যাপারটা হলো কাটিগোড়ার জনগণ শান্তশিষ্ট এবং কাটিগোড়ার মানুষের সংস্কৃতি আলাদা। কাটিগোড়ার মানুষ চায়, শান্তশিষ্ট মানুষ চায়। আমাদের মহাজোটের প্রার্থী মাননীয় খলিলুদ্দিন মজুমদার একজন শান্তশিষ্ট ভদ্র মানুষ, উনি কাটিগোড়ার আনাচে কানাচে এমন কোনো গ্রাম নেই, এমন কোনো মানুষ নেই যার সঙ্গে খলিলুদ্দিন মজুমদারের পরিচয় নেই। তাই খলিলুদ্দিন মজুমদারকে ইতিমধ্যে কাটিগোড়ার জনগণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে খলিলুদ্দিন মজুমদারকে মহাজোটের প্রার্থী হিসাবে বিপুল ভোটে জয়ী করে দিশপুরে পাঠাবে। কাটিগোড়ার যে সমস্যাগুলো রয়েছে, সিন্ডিকেট রাজ্যের যে সমস্যাটা, সেখানে কতটুকু লাগাম টানতে পারবেন বলে মনে হয়? দেখুন ব্যাপারটা হলো বিজেপি সরকারে, বিজেপি সরকার আসার পর থেকে আসামে গোটা আসাম রাজ্যে শুধু সিন্ডিকেট আর সিন্ডিকেট। তাই বরাক ভ্যালিতে বিশাল একটা সিন্ডিকেট রাজ তৈরি করে ধরনের কোনো আশা আপনারা রাখছেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই, মিত্র মহাজোটের প্রার্থী নির্বাচিত অবশ্যই হবেন। ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত, কাটিগোড়ার জনগণের সিদ্ধান্ত মতে আমাদের মহাজোটের প্রার্থী জয় নিশ্চিত, এবং জয় নিশ্চিত হওয়ার সাথে সাথে আমাদের কাটিগোড়ার যে বেকার সমস্যাগুলো রয়েছে সেই বেকার সমস্যাগুলোর প্রথমেই আমাদের প্রার্থীর কাছে আমাদের দাবি আছে, এবং উনিও প্রতিশ্রুতি দিচ্ছেন যে প্রথম অবস্থায় বেকার সমস্যা দূরীকরণের জন্য উনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে কথা বলবেন, এবং আসামে মহাজোটের সরকার আসছে সেই সরকারের নেতৃত্বে আমাদের বেকার সমস্যা সমাধান হবে কাটিগোড়ায়, এবং আগামী দিনে আমাদের কাটিগোড়ার বেকার ছেলেরা অন্তত তাদের কাজ পাবে বলে আমরা আশাবাদী। ভালো নামটা মৌলানা এনামুল্লাহ, আমি সেন্ট্রাল কমিটির, এআইইউডিএফ সেন্ট্রাল কমিটির সাধারণ সম্পাদক। ধন্যবাদ আপনাকে, ন্যাশনাল লাইভকে আপনি এত সময় মূল্যবান সময় দিলেন, এবং আগামী দিনে আপনাদের আশা উদ্দীপনা আরও পূর্ণ হোক সেটাই আল্লাহর কাছে প্রার্থনা। ধন্যবাদ ধন্যবাদ। রাজাবাড়ি বিধানসভা কেন্দ্র মে বিজয় মালাকার জো কি ভাজপা দল কে উম্মীদবার হ্যায় উনহে বিজয়ী করবানে কে লিয়ে কই ক্ষেত্র কে ইউবা মঞ্চ কার্য কর রহে হ্যায়। সূত্র কে অনুসার রাতাবাড়ি ক্ষেত্র কে হরেক গাঁও তথা শহর ও আসপাস কে ক্ষেত্র মে
शोभा यात्राएं निकालकर परिक्रमा किया जा रहा है। रामकृष्ण नगर मंडल के सभापति सौरभ दास तथा दूसरे समर्थक इलाके के सभी क्षेत्र में दौरा कर भाजपा के उम्मीदवार विजय मलाकार को विजय करवाने के लिए लोगों से अपील कर रहे हैं। गोलाई विधानसभा केंद्र के मित्रजुट की कांग्रेस दल के उम्मीदवार कामाख्या प्रसाद माला को विजय करवाने के लिए प्रचार अभियान जोरों पर चल रहा है। धुलाई विधानसभा केंद्र के कई क्षेत्र में कामाख्या प्रसाद माला ने अपने कांग्रेस समर्थकों को लेकर चुनावी सभा में योगदान दे रहे हैं और आम जनता से सहयोग प्रार्थना कर रहे हैं। गौरतलब है कि धुलाई विधानसभा केंद्र में भूतपूर्व विधायक परिमल शुक्लवैद्य जो कि भाजपा की ओर से हैं और कांग्रेस के उम्मीदवार कामाख्या प्रसाद माला के बीच कांटे की टक्कर होने की लोग उम्मीद जता रहे हैं। जिला क्रीड़ा संस्थान में शरीर चर्चा विभाग के उद्योग से 21 मार्च को इंडोर हॉल में योगासन प्रतियोगिता का आयोजित किया गया। इस कार्यक्रम में कई विभागों में प्रतियोगियों ने उत्साह के साथ भाग लिया। पुरुष महिला युवक युवती तथा बच्चों ने अनुष्ठानिक तौर पर इस प्रतियोगिता में भाग लेते हुए अपने अपने कला प्रदर्शन किए। बाद में कई वरिष्ठ हस्तियों की उपस्थिति में पुरस्कार वितरण कार्यक्रम भी आयोजित किया जाएगा। इस कार्यक्रम को लेकर योगा कलाकारों के बीच तथा योगा चर्चा से जुड़े खिलाड़ियों के बीच उत्साह के माहौल भी देखने को मिला। समाचार लेते हैं एक छोटा सा विराम।
आंधी हो या तूफान, छोटा घर या मकान, ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम वैली सीमेंट। वैली स्ट्रॉन्ग, वेरी स्ट्रॉन्ग। কচিকাঁচা শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে উন্নত শিক্ষা পরিকাঠামোয় কাজ করে আসছে লিটল পিলার স্কুল। অত্যাধুনিক শিক্ষা পরিষেবা, শিশুদের মন মাতানো আসবাব এবং শিশু সুলভ পরিবেশে ছাত্রছাত্রীদেরকে এখানে শিক্ষা প্রদান করা হয়। এছাড়াও এখানে আপনারা পাচ্ছেন 2 বছর থেকে 6 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের ডে কেয়ারের সম্পূর্ণ ব্যবস্থা। অফিসে কর্মরত অভিভাবকরা নির্দ্বিধায় লাভ করতে পারেন শিশুদের জন্য ডে কেয়ারের সুবিধা। উইন্টার ক্যাম্প, সামার ক্যাম্প সহ উন্নতমানের প্রযুক্তিবিদ্যার মাধ্যমে শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল করে গড়ে তুলতে আজই শিশুদের নিয়ে পদার্পণ করুন লিটল পিলার স্কুল, অপোজিট মৌসুমী হাসপাতাল, কাছের কলেজ পয়েন্ট, শিলচর। দূরভাষ স্বাধীন দেশের ভোট দিতে চিন্তা কিসের, গণতন্ত্রের ডাক এসেছে চলো সবাই ভোট দিতে। ভোট আমাদের অধিকার, খোলো সবাই মনের দ্বার, দলে দলে ভোট দিয়ে উৎসবের হোক শুরুয়াত। আমরা স্বাধীন দেশের ভোট দিতে চিন্তা কিসের, গণতন্ত্রের ডাক এসেছে চলো সবাই ভোট দিতে। ভোট আমাদের অধিকার, খোলো সবাই মনের দ্বার, দলে দলে ভোট দিয়ে উৎসবের হোক শুরুয়াত। সমাচারों के अगले चरण में, कछार जिले के उधार में विधानसभा केंद्र में कांग्रेस दल त्याग कर भाजपा दल में 100 से भी ज्यादा युवा वर्ग ने योगदान दिया। उधार उनके दुर्गानगर चौथे खंड क्षेत्र में अनुष्ठानिक तौर पर भाजपा के भूतपूर्व विधायक तथा उम्मीदवार मीर कांति सोम के नेतृत्व में कांग्रेस दल त्याग कर इस युवा वर्ग ने भाजपा दल में योगदान दिया। आने वाले दिनों में लगभग 30,000 मतों से विजयी होने का विधायक मीर कांति सोम ने इस दिन की चुनावी जनसभा में घोषणा भी किए। देखो उधरबंदे जे विकास होये छे, डेवलपमेंट होये छे, তার উপরেই ভিত্তি করেই করা হয়েছে এবং প্রত্যেকটা এলাকা, প্রত্যন্ত এলাকায় যে উন্নয়ন হয়েছে, যে উন্নয়ন অব্যাহত রয়েছে এবং সেটাকে কন্টিনিউ করার জন্য আবার আমরা সেই মাঠে নেমেছি। এর মধ্যে করোনায় 8-9 মাস তো এমনিতে করোনায় নিয়ে নিল, আর করোনার সংকটের সময় সবাই সহযোগিতা করেছে কিন্তু মানুষকে কষ্ট হয়েছে। এই জন্য আমি নিজেও করোনা পেশেন্ট হয়ে গেছিলাম, আইসিউতে ছিলাম, এই সেবা করতে গিয়ে আমার দলীয় কার্যকর্তা সবাই আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র কে কংগ্রেস দল কে উম্মীদবার মুকেশ পান্ডে ने বারাকাটে से সিন্ডিকেট রাজ খতম কে জানে কি
प्रयास में लगे रहने का उम्मीद जताई है। साथ ही आने वाले विधानसभा चुनाव में विजयी होने की उम्मीद भी जताई है। एक तरफ जहां उनकी पत्नी भाजपा दल में अभी भी कार्य कर रही हैं, तो इसी दौरान कांग्रेस दल की ओर से अगर वे चुनाव जीत जाते हैं तो पूरे बराघाटी में जो सिंडिकेट राज चल रहा है और इसकी रोकथाम में वे हर कदम की प्रयास करेंगे। कछार जिला भाजपा सभापति तथा दूसरे कई पदों को सामने रखते हुए कौशिक राय द्वारा आर्थिक गबन का उन्होंने आरोप भी लगाया। साथ ही आम जनता के शोषण के साथ साथ उनको डर दिखाकर कई क्षेत्र में कई गतिविधियों को अंजाम दिए जाने का उन्होंने आरोप भी लगाया। पत्रकारों के साथ बातचीत के दौरान उन्होंने कहा कि महाजुट के कार्यकर्ताओं के प्रयास से लखीपुर विधानसभा केंद्र में कांग्रेस के उम्मीदवार मुकेश पांडे का ही जीत होना निश्चित है। জয়েন করেছে কংগ্রেসে, সেদিনে আমি আমি এবং আমার স্ত্রী যুবজনে রিজাইন দিয়েছে। আমার এখানে প্রমাণ আছে, হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে এবং উনি রিসিভও করেছেন, দেখেছেন। উনি তো মিথ্যা কথা বলছেন, স্বার্থবাদী নেতা হিসেবে গণ্য করেছে। ওনার মুখে যারা প্রকাশ হলো যে আপনি স্বার্থবাদী, যার জন্য বারবার বারবার দলবদল করছেন, যেটা লাগে আপনার বিজেপির জয় নিশ্চিত, কি বলবেন? উনি যদি আমাকে স্বার্থবাদী বলেন, এই কথাটা আমি যুক্তি মনে করিনি। কেননা স্বার্থর কোনো কথাই নেই। আজকে উনি যেভাবে সিন্ডিকেট রাজ কায়েম করেছেন আমার বলা ভেলিতে, এবং বাহু বলে অর্থ বলে উনি আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের লোক, উনি কাছাড় ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হয়েছেন, এরপরে উনি আমার লক্ষ্মীপুরে আবার প্রার্থীও হয়েছেন জোর করে। উনি স্বার্থবাদী, উনি স্বার্থবাদী হওয়ার নাম্বার ওয়ান কারণ উনি যেহেতু ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মানে ডিস্ট্রিক্টের গার্জিয়ান। এবং লক্ষ্মীপুরে অনেক প্রার্থী আছে, সঞ্জয় ঠাকুর আছেন, ভৈবা সিং ছিলেন, রীনা সিং ছিলেন, আর অধেশ সিংও শুনেছি ছিলেন, উনিও দাবি করেছেন। এবং এখানে লোকাল পার্টি যদি না থাকতো তাহলে উনি যদি আসে এখানে কন্টেস্ট করতেন তা আমি ভাবতাম উনি স্বার্থবাদী না। কিন্তু উনি যদি আমাকে স্বার্থবাদী বলেছেন, উনি মহাস্বার্থবাদী। ওনার এক তো ওনার ডিস্ট্রিক্টও নেই, আরেক ডিস্ট্রিক্ট ফেলে নিজের ডিস্ট্রিক্ট নিজের বিধানসভা ফেলে উনি আমাদের ডিস্ট্রিক্টে এসেছেন এবং আমাদের ডিস্ট্রিক্টের সাথে সাথে আমাদের বিধানসভায় এসেছেন। তো উনি কী যুক্তিতে নিজের ডিস্ট্রিক্ট ছেড়ে আমাদের ডিস্ট্রিক্টে আসছেন? উনি তো আমি মনে করি আমার যদি আমাকে উনি স্বার্থবাদী বলেন, আমার থেকে উনি বহুত বেশি স্বার্থবাদী। তো আপনার আপনার জয় আপনি কতটা নিশ্চিত মনে করছেন? না দেখেন, লক্ষ্মীপুরের একটা সমীকরণ আছে, ভোট প্যাটার্ন আছে, এবং লক্ষ্মীপুরের জনতা যে আছেন, জনতা অনেক বিবেক ভোট দেন প্রত্যেক ইলেকশনে আমরা দেখেছি। এবং এবারও আমি আশা করছি লক্ষ্মীপুরে কংগ্রেসের জিত নিশ্চিত হবে। কেননা বিজেপির আমি আগেও বলেছি, বিজেপি যেখানে নেতারা নেতারা সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে হিন্দু মুসলিমকে বিভেদ করে ওনারা মুখে খালি বলেন সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু বাস্তবে সবকা সাথ সবকা বিকাশ যদি হতো তাহলে ওনারা কেন বলছেন আমাদের লুঙ্গির ভোট লাগে না, ওনারা কেন বলছেন আমার ধুতির ভোট লাগে না, ওনারা কেন বলেন আমাদের টুপির ভোট লাগে না? এবং বারবার বলা হচ্ছে খালি খেল ইন্ডিয়াদের ভোট লাগে। তো খেল ইন্ডিয়ার যদি খেল ইন্ডিয়ার লাগে তাহলে তো উনি যেখানে খেল ইন্ডিয়া আছে এখানে যান, এখানে তো আসারই। আপনার দল বদল বারবার আপনি দল বদল করছেন, এটা নিয়ে একটা প্রতিক্রিয়া আপনার সমাজে আছে, এটাকে আপনি কিভাবে মনে করেন? দল বদল কি হয়েছে, সময় সাপেক্ষে অনেক সময় করতে হয় দল বদল। আজকে যদি লক্ষ্মীপুরকে যদি বাঁচাতে হয় এবং লক্ষ্মীপুরকে বাঁচাতে যদি আমাকে দলের চিন্তা করলে আমাকে হবে না। আজকে লক্ষ্মীপুরে অশোক শক্তি, হাইলাকান্দির অশোক শক্তি আছে, আমাদের লক্ষ্মীপুর যে নাম লক্ষ্মীপুর যদি নষ্ট করতে চায়, বন্ধ করতে চায়, এটা আমি কোনোদিন আমি এবং আমরা কোনোদিন এটা মানব না। ওনার এই কথায় কোনো যুক্তি নেই। 1985 থেকে আপনার লক্ষ্মীপুরে বিজেপির কংগ্রেসের গড় রয়েছে, কোনোদিনও কোনো দল এখানে স্ট্যান্ড করতে পারেনি। এবার এবার আপনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন, বিজেপি থেকে গিয়ে কংগ্রেসের প্রার্থী হয়েছেন, দেখা যাচ্ছে আপনার কংগ্রেসের দোষ নেমে গেছে। যারা যারা সংগঠনের নেতা নেতা আছেন ওরা বিজেপিতে যোগদান করছেন, বর্তমানে যেটা চর্চায় এসেছে যে সংগঠনহীন চলছে কংগ্রেস, এমন পরিস্থিতিতে আপনি প্রার্থী, যদিও আপনার নাম চর্চায় আছে, এ নির্বাচিত হওয়ার পক্ষে আপনি কতটুকু দেখেন? কারা কারা দল ছেড়েছে, যদি দল ছাড়া কথা বলছেন, কারা কারা দল ছেড়েছে, রবিজির দল ছেড়েছেন, উনি দলের থেকে দলের বিরোধাচরণ করেছিলেন, ওনাকে সকস করা হয়েছিল এবং উনি জবাবও দিয়েছেন যে উনি ভুল করেছেন, আগামীতে ভুল করবেন না, এবং রিটার্ন প্রস্তুতি দেওয়ার পরে উনি ভুল করেছেন, আবার দল ছেড়েছেন। এবং সরস্বর দুবির সাথে কয়জন জয়েন করেছেন? উনি সিঙ্গেল একাই জয়েন করেছেন। এবং আমাদের বৃন্দাকানের ব্লকে পুতুলখালা জয়েন করেছে, এবং পুতুলখালা একাই জয়েন করেছে। আর তো ওনার সঙ্গে আমাদের মণ্ডল আছে, আমাদের যুবক আছে, আমাদের মহিলা আছে, আমাদের সংগঠনের বাগান পঞ্চায়েত আছে, কেউ তো জয়েন করেননি।
এটা এটা এই ধরনের যা আপনার বিজি কংগ্রেসের দোষ নামা চলছে, এটা দিয়ে আপনার এই ইলেকশনে কোনো আপনি কি মনে করেন কোনো ইম্প্যাক্ট হবে না? দেখেন, পাবলিক ভোট দেবে না লিডাররা ভোট দেবে। আমি মনে করি জনতা ভোট দেবে এবং জনতা একটাই কথা, একটাই আওয়াজ আছে, আমরা যেখানে যাই ওনাদের কথা একটা শুনি, ভোকাল ফর লোকাল, এবং যেখানে যাই একটা ওনা বলে না আমরা লোকাল প্রার্থীকে দেবো। আমরা কোনো হায়ার আলা প্রার্থীকে, আমরা কোনো সিন্ডিকেট রাজ কায়েম করার প্রার্থীকে, যারা বিভিন্ন দিনে অনেক অভিযোগ আছে ওনাকে আমরা সাথ দিব না। হয়তো উনি বিজেপি হতে পারেন, এইবারের একটা আওয়াজ আছে, আমরা পার্টি বড় নয়, প্রার্থী বড়, এবং আমি লোকাল প্রার্থী আছি, এই লক্ষ্মীপুরের ভূমিপুত্র হিসাবে আছি, লক্ষ্মীপুরের সন্তান হচ্ছি, সেখানে কিন্তু আপনিও জানেন, আমরাও সবাই জানি, যদি হায়ার করে কোনো প্রার্থী আসে সকালে আসবে বিকালে চলে যাবে। তাই আমি মনে করি লক্ষ্মীপুরের জনসাধারণ যারা আছেন, পার্টি তো দেখেই অনেক সময়, কিন্তু এবার কিন্তু পার্টি না দেখে প্রার্থীকে দেখবে আমি আশাবাদী আছি, কারণ পাবলিকের সাথে যোগাযোগ। হাইলাকান্দি জেলে কি কাটিচুড়া বিধানসভা কেন্দ্র মে মিত্র জোট কে কংগ্রেস দল কে উম্মীদবার সঞ্জীব রায় কি विभिन्न क्षेत्र में प्रचार अभियान जोरों पर चल रहा है। इलाके के कई क्षेत्र में भाजपा दल त्याग कर कुछ कार्यकर्ता कांग्रेस दल में भी शामिल हो रहे हैं। इस दिन रामकृष्ण नगर तथा आसपास के कई इलाके में कई आश्रमों में उन्होंने सभा समिति में योगदान दिया। चुनावी जनसभा को संबोधित करते हुए उन्होंने अपनी जीत की उम्मीद भी जताई। মানুষ তার লগে বকাবন্দি পরিচয় হয়েছে, ব্যক্তিগত হিসাবে দাদার একটা ভুল পাইছি আমি। তাই আমার মফিল প্রধান অতিথি হিসাবে যে বক্তব্য আসল আপনারা মানে দেখলে খুশি হয়ে যাবে আমার ভূষণ কিরণ মহাদা। তাই সবসময় বেশিরভাগ বাবাও মুসলিম মানুষ করতো, তাই তো করতো আজকে ধরাই বাগানো করে ধরো বেগানো লগেই নো মানুষ আজকে বইয়া বাগানো অবস্থা দেখিয়া আমি বাস্তব কয়েকজন দেখাইছি খানে খানে আপনারা আগাও বলতে যাবে আমরা আমরা এখানে আগে বলতে আমরা 30 বছর আগে দিয়েছি আর আপনার নিজের মানুষ আজকে হিসাবে আমি विश्व कविता दिवस के अवसर पर विभिन्न संगठन के कार्यकर्ताओं के उद्योग से विश्व कविता दिवस पालन किया गया। इस अवसर पर जाने माने पत्रकार अतीन दास व दूसरे दिग्गज हस्तियों की उपस्थिति में अनुष्ठानिक तौर पर प्रदीप प्रज्वलन कर विश्व कविता दिवस का उद्घाटन किया गया। कार्यक्रम में बराघाटी के कई जाने माने कलाकारों ने अपने अपने स्वरचित कविताओं को पाठ किया और कविता दिवस हर साल मनाए जाने के लिए लोगों से अपील भी की। কবিতার জন্য একা সন্ধ্যা
আমি আমার একটা কবিতা বসিয়ে এলো মিকেলে ফিরে কিছু অনেক তুমি তো বড়া খুশিয়ারা পদ্মা মেঘনা পেরিয়ে সোনার গা ফিরে পেত সেই কখন বৃষ্টি বেজা শান্ত দেবতা বর্ষার জোরে জোরে মধু স্নান পৃথিবীর চার চিত্রটা আজ আরো আরো বসে মেঘ মেঘুল এই আলো দিন আলো দিন বার বার ফিরে যাবে সেই মধুর আর দিয়ে তুমি কি রুমঝুম বর্ষা কোনো সাজে তোমার কত যেন উটিল টিল্লার গেনার ভিতরে সমান আবাদি উটিল টিল্লার গেনার ভিতরে সমান আবাদি তার বুকে দি ফল ফলাইয়া সুখছে বরাক নদী বরাক নদীর পারও আছে হিলোর মতের স্বর হিলোর স্বর সুন্দর সুন্দর উঠছে বাড়ি ঘর কাছা জেলে কে বোরখলা বিধানসভা কেন্দ্র মে मित्र जुट के उम्मीदवार मिसबाह इस्लाम लश्कर के समर्थन में बड़े पैमाने पर युवा वर्ग जुट रहे हैं। कई क्षेत्र में प्रचार अभियान चल रहा है। जनसभा को संबोधित करते हुए युवा वर्ग ने आने वाले विधानसभा चुनाव में कांग्रेस दल के उम्मीदवार मिसबाह इस्लाम लश्कर को एक बार फिर से विजयी करवाने के लिए लोगों से अपील भी की। শিলচর के भूतपूर्व विधायक दिलीप पाल के द्वारा लगाए गए आरोपों का खंडन करते हुए शिलचर के जिला भाजपा कार्यालय में एक संवाददाता सम्मेलन आयोजित किया गया। संवाददाता सम्मेलन में संस्थान के वरिष्ठ कार्यकर्ताओं की उपस्थिति में आरोपों का खंडन करते हुए आने वाले दिनों में शोषण मुक्त बराग गठन किए जाने को लेकर भाजपा कार्यकर्ताओं ने विस्तारित तौर पर जानकारी भी प्रदान किया। सुविधा छिल করিমগঞ্জের আর সেটা পেটেন্ট নগরের সাতশোর উদ্বোধনের মাধ্যমে করিমগঞ্জের সমস্যা আজকে দূর হয়েছে। আরো বিভিন্ন প্রকল্প যেটা আছে আর সেটা দিয়ে আমরা এবারের নির্বাচনে আমরা আমাদের প্রচার চালাবো এবং আমাদের প্রার্থীদের প্রতিটি বিধানসভা চক্রে হাজার হাজার দৈত্যশীদের নিচে বিভিন্ন প্রকল্পে তারা লাভান্বিত হয়েছেন আর তারা বিভিন্নভাবে উপকৃত হয়েছে। এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গরিব মানুষের জন্য হোক চিকিৎসা ক্ষেত্রে হোক তাদের ক্ষেত্রে হোক স্বচ্ছ ভারতে শৌচালয় নির্মাণের প্রকল্পের মাধ্যমে শিলচরে 78 ইংরেজিতে কবীন্দ্রপ্রকাশ প্রার্থী হয়েছিল, জনতা দলের হয়ে কবীন্দ্রপ্রকাশ প্রার্থী হয়েছিল। আর 52 ইংরেজিতে জনসংঘে দীনেশ আচার্য এখানে প্রার্থী হয়েছিলেন, 67 ইংরেজিতে শিলচর আসনে শপথ পত্রিকা চালাতে একজন কমলেন্দু ভট্টাচার্য, অনেক পুরানো যারা নতুন যারা জানেন না রবীন্দ্রনাথকে পরবর্তীকালে তিনি কলকাতায় চলে গিয়েছিলেন, তার পরবর্তীকালে 85 ইংরেজিতে আবার কবীন্দ্রপ্রকাশ, 91 সবর্ণনাথ সেন, 96 বিমলাংশু রায়, 2001 বিমলাংশু রায়। তাই বিভিন্ন সেটা আমরা বিচার করি না যে কে কোন গোষ্ঠীর সেটা দিয়ে যে কতজন ব্রাহ্মণ আছে কতজন এটা আছে কতজন সেটা আছে সেই বিচারে ভারতীয় জনতা পার্টি চিন্তা করে না। ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে আর তার বিভিন্ন সার্ভে এবং রাজ্য কমিটি একটা নিজস্ব সার্ভে একটা বাইরের কোম্পানি দিয়ে সার্ভে সেই সার্ভে রিপোর্টের মধ্যে আর আমাদের প্রদেশ নির্বাচনী কমিটি তিনজনের প্রস্তাব পাঠিয়েছে সেটা নিয়ে দিল্লিতে আমাদের পার্লামেন্টারি বোর্ডের আলোচনা হয়েছে এবং সর্বশেষে প্রার্থী নির্ধারণ করা হয়েছে। আমরা লক্ষ্য করেছি কংগ্রেস
एक तरफ जहां राज्य व केंद्र सरकार क्रीड़ा के विकास में करोड़ों रुपए खर्च कर रहे हैं, तो इसी दौरान कई क्रीड़ा विभाग के कार्यकर्ताओं के ऊपर शोषण नीति अपनाए जाने का आरोप लगाया जा रहा है। कार्यकर्ताओं द्वारा शोषण किए जाने का मामला उभर सामने आ रहा है। कुछ ऐसे ही वारदात के चलते सिलचर के क्रीड़ा प्रशिक्षक तथा राज्यिक दल के कार्यकर्ता राज्यिक दल में मौका दिए जाने के नाम पर खिलाड़ियों को शारीरिक शोषण किए जाने का अश्लील प्रस्ताव दिए जाने का आरोप सामने सबूत के साथ लाया गया है। फिलहाल क्रीड़ा विभाग इस आरोप का जांच कर रही है और उक्त क्रीड़ा प्रशिक्षक को कड़ी कार्रवाई किए जाने का प्रयास भी कर रहा है। क्रीड़ा विभाग के उच्च स्तरीय कार्यकर्ता मामले की छानबीन में जुटे हुए हैं और क्रीड़ा के विकास में ऐसे अशालीन वारदात को लेकर क्रीड़ा माहौल इन दिनों पूरी तरह नाराज है। उदारबन विधानसभा केंद्र के मधुरामुख क्षेत्र में भारतीय जातीय कांग्रेस के उम्मीदवार अजीत सिंह को विजयी करवाने के लिए एक नागरिक सभा का आयोजन किया गया। वरिष्ठ कांग्रेस कार्यकर्ता तथा शिक्षक सीमांत भट्टाचार्य व दूसरे वरिष्ठ हस्तियों की उपस्थिति में इस दिन विस्तारित तथ्य भी उजागर किया गया। इस दिन की सभा में विधायक दिलीप पाल द्वारा भाजपा के सिंडिकेट राज की चिट्ठा सामने आ जाने पर कांग्रेस नेताओं की इन दिनों उन्नयन प्रगति की जो बात है लोग समझ रहे हैं। कई क्षेत्रों में शोषण नीति को पीछे छोड़ उदारपुर विधानसभा केंद्र में कांग्रेस दल के उम्मीदवार अजीत सिंह को विजय करवाने के लिए उन्होंने लोगों से अपील भी की। নরেন্দ্র মোদি আমাদের কংগ্রেসের পরে যাওয়া 33টা প্রজেক্ট বিক্রি করে দিয়েছে, আমাদের রেল বিক্রি করেছে, আমাদের ট্রেন বিক্রি করেছে, এয়ারপোর্ট বিক্রি করেছে, বিএসএনএল বিক্রি করেছে, বিএসএল বিক্রি করেছে। এই নরেন্দ্র মোদির কাজ সবগুলি বিক্রি করে তার যে ব্যাংক থেকে যে টাকা চুরি করে নিয়ে গেছে 28 জন মানুষে আমরা যার জন্য এসেছি অজিত সিং এর কথা, অজিত সিং এর কথা আপনাদেরকে ব্যক্তিগত ভাবে কার কাছে চিনাতে হবে না। এমন কোন গ্রাম নাই, এমন কোন জায়গা নাই যে অজিত সিং কে চিনে না, অজিত সিং কে নাম ধরে ডাকে না, গুলাবাই বলে ডাকে না, গুলা মামা বলে ডাকে না। তার কাছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবের দরজা খোলা। অজিত সিং সকাল থেকে দরজা খোলা থাকে, মানুষ যেতে পারে। বর্তমান যিনি এমএলএ হয়েছিলেন গতবার আমাদের ভুলে আমরা এমএলএ বানিয়েছিলাম যাকে, তার 11টা আগে তার দর্শন পাওয়া যায় না। মানুষ গিয়ে রাস্তায় বসে থাকে তার দর্শনের জন্য, সে 11টার আগে সে বেরোয় না। এই এমএলএ গতবার আমাদের কি ভুল ছিল, আমাদের কংগ্রেস দলেরও ভুল ছিল, আমাদের প্রার্থীরও ভুল ছিল। আমরা ভুল আজকে সংশোধন করেছি, গত 5 বছরে আমরা শিক্ষা নিয়েছি, আমাদের কি কি ভুল ছিল সেই শিক্ষা আমরা নিয়েছি। আমরা সেই ভুলের জন্য কত জোরে সবার কাছে মাফ চেয়েছি, আমাদের সেই ভুলের পুনরাবৃত্তি হবে না। আমরা আপনাদের কাছে ওয়াদা করছি, আজকে আমাদের এমএলএ যদি হয়, এমএলএ যদি আপনারা ভালো হন, তাহলে আগের কোনো ভুল সে করবে না, কোনো ভুল হবে না। আপনাদের প্রত্যেকের কথা শুনবে, প্রত্যেকের সঙ্গে বসবে, সেই কথা আমরা আপনাদের সামনে ওয়াদা করছি। আজকে বন্ধুগণ দেখুন গতবার আমরা কি ঠকা খেয়েছি। সমাচারও কে অন্তমে বরাক বার্তা কি সুরখিয়া একবার ফির कछार जिले के दूधपाती इलाके में जिला प्रशासन के उद्योग से मतदाताओं को जागरूक किए जाने के उद्देश्य को सामने रख आयोजित हुआ रेत पर कलाकृति बनाने का कार्यक्रम। जिला प्रशासन के सहयोग से कलाकारों में देखी गई उत्साह के माहौल। सिलचर विधानसभा आसन में कांग्रेस के उम्मीदवार तमाल कांति वणिक ने भव्य शोभा यात्रा के जरिए किया सिलचर शहर के प्रमुख राजमार्गों का दौरा। मतदान में भारी पड़ सकते हैं कांग्रेस के उम्मीदवार। कोहिमा जिले के पतारखंडी क्षेत्र में कांग्रेस व भाजपा समर्थकों के बीच हुई झड़प की वारदात। तोड़फोड़ किया गया कांग्रेस कार्यालय में, थाने में दर्ज किया गया द्विपाक्षिक तौर पर FIR। कछार जिले के धोलाई विधानसभा केंद्र में मंत्री परिमल शुक्लबद्ध को जिताने की उम्मीद पर मनोज तिवारी ने आम जनता को किया संबोधित। चुनावी सभा में कई पहलुओं पर किया गया लोकपाल। असम राज्य में पहली बार
सीजर जिला क्रीड़ा संस्थान के उद्योग से बराक उपत्यका क्रीड़ा संघवादी संस्था को प्रदान किया गया अस्थायी कार्यालय अनुष्ठानिक तौर पर फीता काट कर किया गया उद्घाटन। अब तक की बराक वार्ता में बस इतना ही, नमस्कार।